মিষ্টি একটা বাচ্চা স্পার্কল। স্পার্কলকে হ্যান্ড ফিট করিয়ে দিতে হয়, তখন ও খুব ভালো করে খেয়ে নেয়। এইবারে যে এসছে সে হচ্ছে স্মাইলি। Smiley is another sweet baby. She is a very sweet girl, and Smiley's parents, she will only keep Smiley with us. ওনার একটা প্রচণ্ড ভরসা অ্যান্ড ট্রাস্ট রয়েছে আমাদের উপর আর আমাদের ক্রেশের ওপর। আরও অনেক বেবিসরা আছে যারা ছোট ছোট সাইজের, তারা নিচেই বাথরুম টয়লেট করে নেয়। আমাদের বিরাট বড় হল আছে, সেখানে এরা খেলাধুলা করে। আমাদের একটা 7 BHK ক্রেশ রয়েছে, সো ইটস আ হিউজ ক্রেশ, লট অফ রুমস। টেরেসটাও দেখছেন একদম হিউজ সাইজের। সো দিস ইজ Mayurikas dog creche.